নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু টিপস ফর মম বাংলা। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এখন কিন্তু সিজন চেঞ্জের সময়। এই সময় প্রত্যেকটা মানুষ কিন্তু সর্দি, জ্বর, কাশি এরকম সমস্যায় ভুগছে। আর যে গর্ভবতী মায়েরা আছে তারাও কিন্তু এই সমস্যার ব্যতিক্রম নয়। কিন্তু যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে এই গর্ভাবস্থায় কিন্তু হট করে কোনো ওষুধ খাওয়া যায় না। সেটা কিন্তু মা এবং সব বিশেষ করে তার গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই এই ভিডিওতে আমরা কিছু ঘরোয়া ওষুধ সম্বন্ধে জানবো, ঘরোয়া উপায় সম্বন্ধে জানবো, যেগুলো ব্যবহার করে মা এই ঠান্ডা লাগার মতো সমস্যা থেকে উপশম পেতে পারে, এবং যেটা অবশ্যই তার গর্ভস্থ শিশু বা ভ্রূণের কোনো রকম কোনো ক্ষতি করবে না। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমত হচ্ছে ভাপ নেওয়া। গরম জলে ভাপ নিয়ে এই সময় কিন্তু মায়েরা যে নাক বন্ধ থাকার সমস্যা, সেই সমস্যা থেকে মুক্ত হতে পারে। কিন্তু এই সময় কিন্তু যে ট্যাবলেট পাওয়া যায়, যেটা দিয়ে ভাপ সাধারণত নেয়, সেই ট্যাবলেট এই সময় ইউজ করা যায় না। সেই জন্য গরম ফুটন্ত জলের মধ্যে কিছুটা ভিক্স মিশিয়ে সেই ভাপ নিতে পারো। এইভাবে ভাপ নিলে কিন্তু খুব তাড়াতাড়ি নাক বন্ধ হওয়ার সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। দ্বিতীয় হচ্ছে নারকেল তেল। সাধারণত আমাদের সমাজে এটা প্রচলিত আছে যে নারকেল তেল হলো ঠান্ডা তেল, এবং নারকেল তেল মাখলে তাহলে কিন্তু ঠান্ডা লাগা বেড়ে যায়। কিন্তু নারকেল তেল কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ফাঙ্গাস গুণের জন্য বিজ্ঞানী মহলে খুবই পরিচিত। তাই এই নারকেল তেল গরম করে কিন্তু মালিশ করলে ঠান্ডা লাগা থেকে আরাম পাওয়া যায়। যদি কেউ নারকেল তেলের বদলে সর্ষের তেল ইউজ করতে পারো তো নিশ্চয়ই করো, কোনো অসুবিধা নেই তাতে। রসুন। রসুনের নাম তো তোমরা সবাই শুনে থাকবে। রসুন হচ্ছে ঠান্ডা লাগার জন্য। রসুন থেতো করে হালকা তেলে ভেজে সেটা গরম ভাতের সাথে খেতে পারো। এটা কিন্তু ঠান্ডা লাগা অনেক তাড়াতাড়ি উপশম করতে সাহায্য করবে। আদা। আদাও কিন্তু ঠান্ডা লাগার হোম রেমেডিস হিসেবে কাজ করে। কিছু করার দরকার নেই, কিছুটা জল গরম করে জলটা যখন ফুটে উঠবে তার মধ্যে আদা থেতো করে দিয়ে দাও। খানিকক্ষণ ফোটানোর পর সেই জল ছেঁকে নিয়ে তার মধ্যে 1 চামচ মধু ও 1 চামচ লেবুর রস মিশিয়ে পান করো। এতে কিন্তু ঠান্ডা লাগা ছেড়ে যাবে। চিকেন স্যুপ। দেখো, চিকেন স্যুপ গরম গরম পান করলে এটা কিন্তু ঠান্ডা লাগাকে একদম ভেতর থেকে কমিয়ে দেয়। এমনকি যদি বুকের ভেতর বসে থাকা কফ থাকে সেটাকেও কিন্তু বের করে দিতে সাহায্য করে। আর এমনিতেও গর্ভাবস্থায় চিকেন বা চিকেনের স্যুপ মায়ের স্বাস্থ্যের দিক থেকেও খুব উপকারী, তাই এটা তোমরা পান করতে পারো। বন্ধুরা, এই ছিল আজকের কিছু হোম রেমেডিস, যেগুলো ফলো করলে গর্ভবতী মায়েরা ঠান্ডা লাগার মতো একটা সমস্যা থেকে মুক্ত পেতে পারে ওষুধ ছাড়াই। তবে হ্যাঁ, যদি বাড়াবাড়ি হয়, যদি মনে হয় যে না হোম রেমেডিজের পরেও আমার কিছু ওষুধ খাওয়ার দরকার আছে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই ওষুধ খাবে। আর তোমরা সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা তোমরা সবার সাথে শেয়ার করে দাও, সেই সমস্ত গর্ভবতী মায়ের সাথে যাদের এই ভিডিওটা উপকারে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বাই বাই।